আসসালামু আলাইকুম। যারা স্বদেশ এবং বিদেশে আমার ইউটিউব চ্যানেলটিকে দেখছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি। মেট্রো রেলের সর্বশেষ আপডেট নিয়ে আপনাদের সাথে একত্রিত হয়েছে। যেটা দেখলেন সেটা মেট্রো রেলের রুট প্ল্যান, আর এটা হচ্ছে মিরপুর 10 নম্বরে মেট্রো রেলের সর্বশেষ অগ্রগতি। অর্থাৎ গতকাল যে অবস্থায় ছিল ঠিক সেই অবস্থায় আপনাদের সামনে তুলে ধরছি। এটা আজকে তো 30 তারিখ, 29 তারিখের ছবি, 29শে অগাস্ট। তো অগাস্ট বললেই তো আপনার শোকের মাস বুঝি, শোকের মাস প্রায় শেষ পর্যায়ে এসে গেছে। আমরা এই মাসে শোক প্রকাশ করছি এবং আল্লাহর কাছে প্রার্থনা করছি এ মাসে বঙ্গবন্ধুর পরিবার শাহাদত বরণ করেছিলেন, আল্লাহ তাদেরকে মাফ করে দিয়ে বেহেশত নসিব করুন। তা আবার শুরু করছি। এই হচ্ছে মেট্রো রেলের লেটেস্ট অগ্রগতি। এই মেট্রো রেলটা কীভাবে শহরের ভেতর দিয়ে চলে গিয়েছে। মিরপুর অঞ্চল, এটা একেবারে দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর পরিপাটি করে সাজানো মিরপুর। এটাকে আরও পরিকল্পনার মধ্যে নিয়ে এসে সুন্দর করতে হবে। অর্থাৎ এর আগে আমরা চিন্তা করেছি যে কীভাবে এত লোককে পরিবহন করা হবে, কিন্তু এখন যেহেতু মেট্রো রেল হয়ে গেছে, মেট্রো রেল আশেপাশে যে স্টেশনগুলো আছে, অর্থাৎ স্টেশনের আশেপাশে যে বাড়িগুলো আছে, সেগুলোকে কিন্তু বহুতল বিশিষ্ট করা প্রয়োজন। তাহলে অনেক লোক থাকতে পারবে, আর মেট্রো রেলের তখন যাতায়াত সহজ হবে। এদিকে আমি মতিঝিল বলি, এদিকে আমি উত্তরা বলি, এই দুদিক দিয়ে বেরোতে পারলে কিন্তু আমি যে কোনো দিকে যেতে পারছি, অর্থাৎ আমার কর্মক্ষেত্রের জায়গায়। তো মানুষকে তো আবাসন দিতে হবে। আমাদের দেশে আবাসনের বিরাট সমস্যা। সেই আবাসনগুলো হবে হচ্ছে এই মেট্রো রেলের দুদিকে এই 17টি স্টেশন এই মেট্রো রেলের দুদিকেই নতুন আবাসন দিতে হবে এবং সেখানে ন্যূনতম 12 তালা, আর যদি সম্ভব হয় তাহলে 20 তালা 22 তালা এই সমস্ত আবাসিক দিয়ে এগুলোকে শোভিত করতে হবে। তাহলে এখন আমাদের আমরা যেটা জেনেছি যে এই যে ট্রায়াল রান হচ্ছে মেট্রো রেল, এটা উদ্বোধন হবে 16 ডিসেম্বর 2022, অর্থাৎ আর বেশি দিন বাকি নেই, এটা হয়ে যাবে। আর আজকে আপনারা এটা দেখতে পাচ্ছেন, আর বিভিন্ন জায়গায় এটা কি অবস্থা সেটা দেখতে পাচ্ছেন। সুন্দর একটা জিনিস হয়েছে, একেবারে শহরের মাঝখান দিয়ে মেট্রো রেল চলে গিয়েছে এবং এটা একেবারে সর্বাধুনিক, শীততাপ নিয়ন্ত্রিত। সব দিক দিয়েই আমরা বলবো যে উন্নত মানের বিশ্বের সাথে আমরা একত্রিত হয়ে গেছি। কিন্তু এখন যে কাজটা করতে হবে সেটা হলো যে এটার আমাদের ব্যয় হলো কত টাকা। ব্যয় হলো টাকার অঙ্ক এই জন্য বলছি যে তাহলে পরিকল্পনা সেভাবেই করতে হবে। যে এটাতে ব্যয় হয়েছিল 22,000 কোটি টাকা প্রাথমিক পর্যায়ে। এটা যখন কমলাপুর থেকে আরও 1.6 কিলোমিটার বৃদ্ধি করা হয়েছে, তখন এটার ব্যয় বেড়ে দাঁড়াচ্ছে প্রায় 33,000 কোটি টাকা। তো এই 33,000 কোটি টাকা যদি আমরা প্রতি বছর 1,000 কোটি টাকা করে পরিশোধ করতে চাই, তাহলে 33 বছর লাগবে আমাদের এই পরিশোধ করতে। তাহলে এই যে 1,000 কোটি টাকা যদি আমরা প্রতি বছর আমরা এটা আদায় করতে চাই বা এটা কালেকশন করতে চাই বা এটা আয় রোজগার করতে চাই, তাহলে আমাদের এই ব্যাপক কিন্তু মানে প্যাসেঞ্জার টানতে হবে, অর্থাৎ পাবলিক ক্যারি করতে হবে ব্যাপকভাবে। তাই পাবলিক আসবে কোত্থেকে? পাবলিক তো নাই। এরপরে দেশ উন্নত হবে, পার্সোনাল গাড়ি হয়ে যাবে। আমরা চীনে দেখে এসেছি, দেখাবো আমি আপনাদের। চীনেতে কিন্তু এরকম গণপরিবহন সেরকম নেই, অল্প সামান্যই আছে। এটা তাদের ব্যক্তিগত গাড়ি হয়ে গেছে, সেই ব্যক্তিগত গাড়িতে তারা যাতায়াত করে। আমাদের দেশেও তাই হবে, ব্যক্তিগত গাড়ির সংখ্যা বাড়বে, গণপরিবহন। তো এই যে মানুষ যদি এখানে বসবাস করতে পারে, অর্থাৎ বহুতল ভবন নির্মাণ করে দেন, মানুষ যদি বসবাস করতে, তাহলে মানুষ এখানে এই মেট্রোতে চড়বে, যাবে এবং মেট্রোর টাকা উঠে যাবে। আমরা কেন আশঙ্কা করছি? আমরা আশঙ্কা করছি এই জন্যে যে কিছুদিন পরে বলবে যে এটা লাভজনক ছিল না, এটা অদূরদর্শিতা ছিল, এটা মানে যত রকম নেগেটিভ কথা আছে এই সবই এটার সাথে সাথে চলতে থাকবে। সেই জন্য আমরা বলছি যে এটা এখনই এই নগরবিদ, যারা যে নগর পরিকল্পনাবিদ আছে তাদের সাথে বসা, যারা আমাদের নীতি নির্ধারক আছে তাদের সাথে বসা এবং আশেপাশের জায়গাগুলোকে আরও এগিয়ে দেওয়া, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। থ্যাংক ইউ ভেরি মাচ। যারা দেখলেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। অনুরোধ রাখ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। থ্যাংক ইউ ভেরি মাচ।